For those of you wondering, ওর হেলমেটের মধ্যে গান শুনতে পাচ্ছি। Welcome to Nazib vlogs. সো লাস্ট টাইম প্রিয়মের ফোন নিয়ে আমি লুকাই নিচে নিয়ে গেছি অ্যান্ড ওই সময় ও আমার পকেটের মতো ফোন খুঁজে পাইছে। এবার সন্তর পকেটের পিছনে রেখে দিয়েছি সাইলেন্ট করে। লেটস সি হোয়াট হ্যাপেন্স। এত দুষ্ট হয়ে গেলি তো পকেটের পিছনে রেখে দিছিস। লেট লতিফ আমি ব্লগের মধ্যে আমাকে লেট লতিফ বানাস আর লিটারালি 15 মিনিট পর তুই নামতেছিস নিচে। আমার ফোন কই? তোর ফোন আমার কাছে নাই। ননি এই মেশিন গান একটু মনে টেনে করে দিবে তারপর দিয়ে খালি আসি তোমার নিজে। এই থাম, ওয়াইড অ্যাঙ্গেলে গেছিলাম, তোকে খুব কালো দেখা যাচ্ছে আর এখানে তো পর্যাপ্ত পরিমাণ লাইট নেই। আমি আঙ্কেলকে ফোন দিতে পারতাম কিন্তু ফোনটা নাই। এত করে দিবে ভাই, এসে কি তোমার ফোন আমি কেমনে জানি? ফোন দাও। মানে একে তো ইয়ার কি করলে তারপর আবার হলো ইয়ার কি। থাম, কালো দেখা যাচ্ছে, থাম। তাহলে আমাকে কালার করো না? জাদু রাতের ডিনার। হ্যাঁ কাকা, ওই সিমন যে কইছিল দুটো গরু মাইরা রাতে ডিনার বানাইতে, ওটা হবে না, ওর 4টা গরু মারেন। সব তো আমি খাইতেছি, তোরা তো পুরো বসে আছিস। সিমুম কি হলো তোর? কি হলো? লাইভ ফার্স্ট টাইম সিমন সব আই বুকা করিস কেন আজকে নিজে ছোট বয়সে মুখ খারাপ করে। সিমুম হলো ওভেন কিনতে গেছে, ঠিক আছে, যায় কি জানি কনভেনশনাল ওভেন কিনে নিয়ে আসছে, এসব বলে দে। ওভেন কিনতে গেছি। তাহলে ভুল করে এটা নিয়ে চলে আসছিস? না, এটাই কিনতে গেছি। কনভেনশনাল ওভেন তো মাত্র বলে মাইক্রোওয়েভ নিয়ে গেছি। কি জানি বলতেছিলে, বল। তো পিৎজাটা ঠান্ডা হয়ে গেছে, তো গরম করার জন্য আমরা এটা মাত্র 5 ঘন্টা আগে দিছি, এখনো শেষ হয় নাই। এই ফ্রিজের মধ্যে এতক্ষণ মানুষ পিৎজা দেয় নাই ভাই। ও ফ্রোজেন পিৎজা, এ ঠান্ডা পিৎজা ঠান্ডা করে খাইতেছে। মানে কইছি যে এরকম মূর্খ মানুষ বন্ধু বান্ধব বানায় না। এটা ফ্রিজ না প্রিয়, হ্যাঁ শালা এদিকে দেখ ভিতরে কি দেখা যায় কিছু একটা। এটা টিভি। ভলিউম কমানোর দেখ ভলিউম কমানো বাড়ানো যায়, একটা ঘুরে দেখ। পিৎজা ক্যারেক্টার আর্টিস্ট কবে হয়ে যায়? প্রিয়ম টিকটক বানাচ্ছে। অ্যাকশন। আরে নিচে Karma. Hello ladies and gentlemen, today I will be adding extra sound effect when my friends eat. একটা মেয়ে হঠাৎ করে মানে হঠাৎ করে টেক্সট পাঠাচ্ছে, চলো ঝগড়া করি, রেডি 1 2 3। প্রিয়ম কি করছে? আমি ভিডিও করবো বলে পাছা ডাকছে বালিশ দিয়ে। কেসে আবার বল। লিফটের মধ্যে সন্ত উঠে টিপ না দিয়ে বসে আছে, কি রে যায় না কে? আমরা উপরে চলে গেছি। এ হ্যাঁ, কেউ কল দিছে না।